ফেনী 24 লাইভ, হৃদয়ের মাঝে ফেনী, ফেনী জেলার প্রতিচ্ছবি। তখন ভোর ফজর। সিরিয়া সীমান্তবর্তী তুরস্কের গাজিয়ান্তেপ শহরের আকাশে তখন সূর্য উদিত হচ্ছে। এ সময় প্রলয়ঙ্কারী ভূমিকম্পে কেঁপে উঠেছে সিরিয়ার সীমান্তবর্তী দক্ষিণ পূর্ব তুরস্কের এই এলাকা। কেউই জানত না মাত্র 20 মিনিটে কি ভয়াবহতা অপেক্ষা করছে সেখানকার লক্ষ লক্ষ মানুষের জন্য। অল্প সময়ের মধ্যেই এক মৃত্যুঝড়ে কেঁপে উঠেছে সব। ভেঙে চুরে গড়িয়ে গেছে লক্ষ মানুষের স্বপ্ন। বাবা হারিয়েছে সন্তানকে, সন্তানকে হারিয়েছে মমতাময়ী মা, ভাইয়ের সাথে বোনের চিরদিনের দূরত্ব সৃষ্টি হয়ে গেছে। ভূমিকম্প পরবর্তী প্রতিটি দৃশ্য পৃথিবীর লক্ষ লক্ষ মানুষের চোখে পানি ছড়িয়েছে। এক আরফার কথাই চিন্তা করুন। প্রসূতি বেদনায় জর্জরিত এই নারী ধ্বংসস্তূপে চাপা পড়ে মৃত্যুবরণ করেছে, কিন্তু জন্ম দিয়ে গেছে এক ফুটফুটে নবজাতককে। উদ্ধারকর্মীরা মায়ের নাভির নাড়ি কেটে এই বাচ্চাটিকে হসপিটালে নিয়ে গেছে। ওই মা তখন ধ্বংসস্তূপের ইট কম করে চাপা পড়া এক অনন্ত পথের যাত্রী। এই শিশুটি অলৌকিকভাবে বেঁচে গেলেও ধারণা করা হচ্ছে ১৫০০-এর বেশি নিষ্পাপ শিশুর মৃত্যু হবে এই ভূমিকম্পে। এখন পর্যন্ত ৮০০ থেকে ৯০০ শিশুর লাশ উদ্ধার করা হয়েছে। শিশুদের ক্ষেত্রে যাওয়া দেহ উদ্ধারকর্মীদের চোখে বারবার পানি ছড়িয়েছে। রাশিয়ার এক উদ্ধারকর্মী মিডিয়ার সামনে কথা বলতে পারেননি কান্নার কারণে। এমন অসংখ্য হৃদয় বিদারক ঘটনার দৃশ্য ফুটে উঠেছে তুরস্ক সিরিয়ার এই এলাকায়। বড় বোন তার ছোট্ট হাতে ভেঙে পড়া ছাদ ঠেকিয়ে রাখার চেষ্টা করছে তার ছোট্ট ভাইকে বাঁচাতে। প্রায় ১৩ ঘন্টা ধ্বংসস্তূপে চাপা পড়েছিল দুই ভাই বোন। বোনের এক পা ভাঙা অবস্থায় উদ্ধার করা হয়েছে তাদের। এক হাতে ব্রেড আর এক হাতে চোখ মুছতে থাকা এক বয়স্ক তুর্কির কান্না সবার হৃদয়ে আঘাত করেছে। ধ্বংসস্তূপের পাশে স্বজনরা অপেক্ষা করছে তাদের আপনজনকে জীবিত উদ্ধারের জন্য, কিন্তু যতই সময় যাচ্ছে সবার কান্না কষ্ট বেড়েই চলছে। প্রচণ্ড শীত এবং প্রতিকূল পরিবেশ উদ্ধার কাজে ব্যাহত করছে খুব। প্রকৃতির এই ভয়াবহ দৃশ্যায়ন সত্যিই কষ্টকর। এইসব ঘটনা আমাদের বুঝিয়ে দেয় মানুষ কত অসহায়, কত দুর্বল। উত্তর তুরস্কের ৭.৮ মাত্রার এই ভূমিকম্পটি ইতিহাসের সর্বভয়াবহ ভূমিকম্পের একটি। এখন পর্যন্ত এই ভয়াবহতায় কমপক্ষে ৮,০০০ মানুষের মৃত্যুর খবর নিশ্চিত করেছে আন্তর্জাতিক গণমাধ্যম, যার মধ্যে ৬,০০০ তুরস্কে এবং ২,০০০ সিরিয়ায়। ক্ষতিগ্রস্ত হয়েছে ২.৫ কোটির বেশি মানুষ। ৫০,০০০-এর বেশি ঘরবাড়ি বিধ্বস্ত হয়েছে দুটি দেশে। মৃত্যুর সংখ্যা হয়তো আরও অনেক বাড়বে। কত কষ্ট এবং যন্ত্রণার মধ্য দিয়ে হাজার হাজার মানুষের মৃত্যু হয়েছে তা হয়তো আমরা চিন্তাই করতে পারব না, কিন্তু উদ্ধার কাজের কিছু দৃশ্য আমাদেরকে এর ভয়াবহতা কিছুটা হলেও বোঝাতে পারে। মানুষ কতটা দুর্বল প্রাণী তা বুঝিয়ে দেয় খুব সহজে। মানুষ যে কত অসহায়, মাঝে মধ্যে এ ধরনের কিছু ঘটনা আমাদেরকে স্মরণ করিয়ে দেয়। এসব ঘটনা প্রমাণ করে আমাদের অর্থ, বিত্ত, ক্ষমতা ও প্রভাব প্রতিপত্তি মাটিতে মিশিয়ে যাওয়া এক মুহূর্তের ব্যাপার মাত্র। তবু আমাদের অহংকারের অন্ত নেই, দাম্ভিকতার শেষ নেই, দুনিয়ার মোহে আমরা অন্ধ হয়ে আছি। ভূমিকম্প মহান আল্লাহর একটি বড় নিদর্শন। বিজ্ঞানের ভাষায় পৃথিবীর ভূগর্ভস্থ প্লেটের ঘর্ষণের কারণে ভূমিকম্প হয়। কিয়ামতের অনেকগুলো আলামতের মধ্যে একটি হলো বেশি বেশি ভূমিকম্প হওয়া। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য অনুযায়ী কিয়ামতের আগে অত্যধিক ভূমিকম্প হবে। কিয়ামতের নিকটবর্তী সময়ে বড় বড় ভূমিকম্প হওয়া বুখারী, মুসলিম সহ সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। কাজেই আমাদের উচিত ভূমিকম্প বা যে কোনো প্রাকৃতিক দুর্যোগ দেখলে আল্লাহর শরণাপন্ন হওয়া, আল্লাহর আযাব থেকে আশ্রয় প্রার্থনা করা এবং আখিরাতের সম্বল আহরণের চেষ্টা বাড়িয়ে দেওয়া। আল্লাহ আমাদের তৌফিক দিন। সাথে সাথে তুরস্ক ও সিরিয়ায় নিহত ভাই বোনদেরকে আল্লাহ তাআলা শাহাদাতের মর্যাদা দান করুন। তাদের পরিবারকে ধৈর্য ধারণের তৌফিক দিন। আহত নিহতদের উদ্ধার কাজে যারা সহযোগিতা করছেন আল্লাহ তাআলা সবাইকে উত্তম বিনিময় দান করুন। আমিন।